জল কমপ্লিট কমপ্লিট আমি দেখো না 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 হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি আজকে সম্পূর্ণ একটা নতুন আমার চ্যানেলে ভিডিও নিয়ে চলে এসেছি। তাও আবার তোমাদের রিকোয়েস্টে একটু দেরি হয়ে গেছে, কিন্তু একটু প্রবলেমের জন্য, তাহলেও আমি করছি। আমি সবার রিকোয়েস্টের ভিডিও করার চেষ্টা করছি, একটু সময় দিতে হবে তার জন্য। তা যাই হোক বন্ধুরা, চলো বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কি ভিডিও দেখছি তোমরা তো জানোই। আর আমি এখানে নিয়ে নিয়েছি চাউমিন, দেখতেই পাচ্ছ। আর এটা আমি এখন খাবো, খেয়ে আমি এখন হিচকি তুলবো। জানি না কতটা করতে পারবো, এটা ফুল ফানি ভিডিও, ফানি ফানি ফানি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তবেই তোমরা বুঝতে পারবে যে ভিডিওটা কতটা মানে এত সুন্দর একটা ভিডিও করতে চলেছি। আর চলো কতক্ষণ আমি হেঁচকি করতে পারি দেখবো, হেঁচকি তুলতে পারি। আর এখানে জলটাও নিয়ে নিয়েছি, কিন্তু জলটা খাবো না, আমি দেখবো আমি কতক্ষণ করতে পারি। চলো তাহলে লেটস গো। এখন আমি এটা প্লেটে ঢেলে নিই। আর একটা কথা বলছি, লঙ্কা খেতে পারবো না, কারণ লঙ্কা খেলে আমার প্রচণ্ড ঝাল লাগে, আর লঙ্কা আমি অতটা খেতে পারি না। খাই, কিন্তু ওই কাঁচা লঙ্কা ওইসব আমি চিবে চিবে খেতে পারবো না। ওই জন্য আমি বেকার আমি নিয়ে নিই, কারণ কষ্ট করে খেয়ে বা পরে কষ্ট পাবো নিজে। হয়তো তোমাদের সামনে লাইক কমেন্ট শেয়ার অনেকে করছে দেখতে পাচ্ছি, কেউ খারাপ মাইন্ডে নিও না। অনেকে দেখতে পাচ্ছি খাচ্ছে, কেঁদে ফেলছে, তাও করছে, কিন্তু কেন ওগুলো করার কি আছে? আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো অনেকে পাওয়ার জন্য আরও কত কি পরীক্ষা দিচ্ছে, কিন্তু এগুলো করার দরকার নেই। যে পাশে থাকার সে ঠিক পাশে থাকবে, আর যে পাশে থাকার নয় তারা পাশে কখনোই থাকবে না। এটাই সবসময় বিশ্বাস করবে, ভরসা করবে সবাইকে। তা চারেক বন্ধুরা, চলো প্রচুর বকবক করে ফেলেছি, আর প্রচণ্ড গরম হচ্ছে, এদিকে পাখাটাও চলছে, পাখাটা বন্ধ করতে পারিনি। তাহলে চলো আমি এখন এটা প্লেটে ঢেলে নিয়ে এখন তোমাদের সামনে আসছি। ততক্ষণ একটু ক্যামেরাটা একটুখানি বন্ধ করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে, বেশি কিন্তু দেরি করিনি। আর চলো একটু সামনে ক্যামেরায় যাই। দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি চাউমিন। জানি না কতটা ক্যামেরাতে আসছে, দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু চাউমিন। এবার এটাকে আমার তো বেশি করে করে খেতে হবে, তবে আমার হেঁচকিটা উঠবে। ঠিক আছে, তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে কোনো মিউজিক অ্যাড করবো না, এতটা খেতে পারবো না, এটা পোস্ট দিয়ে দিচ্ছি। কারণ বেশি করে না খেলে আবার হেঁচকিটা উঠবে না। উঠবে পারবো না। এখনো উঠছে না। যতক্ষণ না উঠবে ততক্ষণ আমাকে কিন্তু খেয়ে যেতে হবে, তাই তো? অতটা কিন্তু আমার হেঁচকি ওঠে না নয়, কারণ হেঁচকি ওঠার আগে তাদের জল টল খেয়ে নিই, ওই জন্য ওঠে না। কিন্তু চলো চেষ্টা করছি। হেঁচকি উঠবে না সেটা কখনো হয়? যখন খুব খিদে টিদে পাই বা তাড়াতাড়ি করে খাচ্ছি, ধরো জল খাচ্ছি না, তখন তো হেঁচকি উঠবেই। জল কম খেলে তখন হেঁচকি ওঠে। আমি কিন্তু চেষ্টা করছি বলো তোমার সামনে হেঁচকি তোলার। দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এত তাড়াতাড়ি
একসঙ্গে খাচ্ছি যাতে গলায় একটু বাঁধলে বাঁধ মানে কি ওই ঢেউটে ওঠার জন্য, কিন্তু এখনো হচ্ছে না। কি অবস্থা দেখো, পুরো প্লেটটা শেষ হয়ে গেলে কিন্তু এখনো হেঁটে উঠছে না। ওই জন্য কি অনেকে লঙ্কা খাচ্ছে হেঁটে তোলার জন্য, আমি তো জানি না। বুঝতে না। পুরো খতম, পুরো শেষ করে দিয়েছি। ওখানে এত স্পিডে বা এত তাড়াতাড়ি এরকমভাবে কিন্তু আমি খাই না, আস্তে আস্তেভাবে খাই। শুধু হেঁচকিটা তোলার জন্য কিন্তু আমি এরকমভাবে খেলাম। যাই হোক বন্ধুরা, এখনও কিন্তু আমার হেঁচকিটা কিন্তু ওঠেনি, জানি না ওই জন্য হয়তো অনেকে লঙ্কা খাচ্ছে বা অনেকে শুকনো খাবার খাচ্ছে, যেটা ডিম টোস্ট বা রুটি এরকম কিছু। দেখবো, আমি এখন জল খাবো না, এখানে জল আছে আমার, কিন্তু খুব জল তেষ্টা পাচ্ছে, কিন্তু আমি জল এখন খাবো না। তার কারণ আমি দেখবো যে কতক্ষণ লাগে হেঁচকিটা আমার উঠতে। আর দেখতে পাচ্ছ গালে লেগেছে। যাই হোক বন্ধুরা, এটা যদি না হেঁচকি ওঠে পরের বারে আমি তোমরা আমাকে বলে দাও কমেন্ট করেছে কীভাবে করলে হেঁচকিটা উঠবে বা কী খেয়ে করবো, এরকমভাবে কিছু আমাকে কমেন্ট করো। দাঁড়াও, তাও আমি কিছুক্ষণ ওয়েট করছি তোমাদের জন্য, ওয়েট করো। দম হয়ে গেছে খেয়ে। জল এখন খাচ্ছি না, জল এখন খাবোই না। তোমরাও কিন্তু ওয়েট করো আমার জন্য, আমিও যেমন তোমাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করছি বা এত কিছু, তোমরাও আমার পাশে থেকো। আর দেখো সবে ঢেকুরটা উঠলো, কিন্তু এখনো আমার হেঁচকি ওঠেনি। ঠাকুর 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 ঝপ করে হেঁচকিটা উঠুক, ঠাকুর ঝপ করে হেঁচকিটা উঠুক। বলো কত স্পিডে খেলাম বলো তো তোমাদের জন্য, কারণ এত স্পিডেও খাই না, কারণ আমি তাড়াতাড়ি খাচ্ছিলাম, কারণ হচ্ছে কিনা ওটা যাতে গলায় তাড়াতাড়ি মানে বেশি বেশি করে গিয়ে যেন তাড়াতাড়ি হেঁচকিটা ওঠে। কিন্তু দেখতেই পাচ্ছ এখনও হেঁচকিটা উঠছে না, আমি ওয়েট করছি, তোমরাও ওয়েট করো, দেখো কি হয়। হে ভগবান তাড়াতাড়ি হেঁচকিটা তোলো, হে ভগবান তাড়াতাড়ি হেঁচকিটা তোলো।
আর এটা যদি নাও ওঠে তোমরা আমাকে কমেন্ট করো যে দেখতে পাচ্ছ বন্ধুরা কখন থেকে বসে আছি এখনও কিন্তু আমার হেঁচকিটা উঠছে না। তাও মাঝখানে আমি একটুখানি ক্যামেরাটা অন করে দিয়েছিলাম, অন করে দিয়ে তাও আমি চেষ্টা করছি মানে হেঁচকি তোলার, কিন্তু উঠছে না। কি করব বলো? সত্যি বলতে আমি কিন্তু এখনও জল খাইনি, তোমরা দেখতেই পাচ্ছ যেমন জল ছিল তেমনই জল আছে। আর হচ্ছে কিনা কি বলবো, জল তেষ্টা পাচ্ছে খুবই, কিন্তু জলটা খেতে পাচ্ছি না। সত্যি জলটাকে খুব মিস করছি, চেষ্টা করছি যে তোমাদের হচ্ছে কিনা মানে রিকোয়েস্টের ভিডিও করছি, তাই জন্য হচ্ছে কিনা অনেকটা চেষ্টা করছি। যদি না হেঁচকি ওঠে তাহলে আর কিছু করার নেই, কী করবো বলো, ইচ্ছা করে কি হেঁচকিটা তুলবো। তোমরা আমাকে কমেন্ট করো, তোমাকে আগেও বললাম এখনও বলছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কী খেলে বা কেমনভাবে করলে হেঁচকিটা উঠবে বা এরকম কিছু, ঠিক আছে। কিন্তু সত্যি বলতে এখন এই জলটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, জলটা খাওয়ার জন্য সত্যি বলতে জলটা খাওয়ার জন্য কী কষ্ট হচ্ছে। মানে চাউমিন খেলে এবারে হচ্ছে কিনা তোমাকে জল তেষ্টাই পাবে, তাই না? তা চলো বন্ধুরা, আর কি করা যাবে, ভিডিওটা এখানে স্টপ করব না আর একটুখানি এগিয়ে নিয়ে যাবো? তোমরা বলো আমাকে, আর একটুখানি এগিয়ে নিয়ে যাবো? তাহলে ওয়েট করো একটুখানি, আমিও একটু ওয়েট করি, তোমরাও ওয়েট করো। কতটা চাউমিন খেলাম বলো তো, প্লেটে 1 প্লেট চাউমিন খেলাম, তাও এখন হেঁচকি উঠছে না। হাই ভগবান, আমি কি করি? ধর এরকম হলো যে ক্যামেরাটা বন্ধ করে দিলাম, তারপরে হয়তো হেঁচকিটা উঠলো, তখন কেমন লাগবে বলো তো? তখন যদি এরকম কিছু হয় তাহলে আমি আমার পরে ক্যামেরাটা চালু করবো। তাই যাই হোক, চলো তোমরা দেখো। আর অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, আর কি বলবো, চলো। হেঁচকিটা এখনও উঠলো না, পরের বারে পার্ট 2-তে করার, দাঁড়াও ঢেকে উঠলো, পরের বারে পার্ট 2-তে করার খুবই চেষ্টা করব আমি, যে তোমাদের হেঁচকির চ্যালেঞ্জ মানে হেঁচকিটা তোলার চেষ্টা করব। আর হচ্ছে কিনা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি অনেকটা এগিয়ে মানে করেছি, অনেকটা চেষ্টা করেছি, আর কি করব বলো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও খুবই তাড়াতাড়ি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আসছি। টাটা।